কোথাও আমাকে এনে দিল ওই ফ্রিজের ভিতরে। ফ্রিজের ভিতরে আমি করবো কি? রাস্তা কই? রাস্তা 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 ফ্রিজের রাস্তা। বোতল যা, আমি কিন্তু জাহাজ চলে ঘুরে ঘাড়ে চলে এসেছি, মানতে হবে। কেমন করে জাহাজ করে যায় কোথায় যাচ্ছি আমি কিছু খুঁজে পাইনি। দেখি মনস্টার হয়ে গেছে, বেবি কাঁদছে তো দেখি। চোখ কেন এমন? চোখ কেন এমন রে ছেলে বাবা? হ্যাঁ চোখ কেন এমন? চোখ কেন এমন? আমি এটা বুঝতে পারিনি। আওয়াজ কেন?